পৃথিবীর সবচেয়ে বিশাল ভাসমান শহরটা দেখেছেন কখনো? এটার নাম ওয়ান্ডার অফ দি সিজ। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ জাহাজ। এর দৈর্ঘ্য প্রায় 362 মিটার। এতে একসাথে থাকতে পারে 7,000-এর বেশি মানুষ। এই জাহাজে আছে সুইমিং পুল, ভেতরে গাছসহ পার্ক, থিয়েটার, রেস্টুরেন্ট, খেলার মাঠ। এটা মূলত চলে ক্যারিবিয়ান সাগরে। আমেরিকার মিয়ামি থেকে যাত্রা শুরু করে। নিয়মিত সমুদ্রে ভ্রমণ করে এই ক্রুজ শিপ। আপনি কি এমন জাহাজে ভ্রমণ করতে চান? কমেন্টে জানান।